রজত পাটিদার কি বলটা ছিড়বে দেখো বলছে কি আমার প্লেয়ার হলো এটা বাড়া খেলতে পারবে না তোকে নেবে না আরসিবি কেরম টিম করে দেখিও নি বারা আমি আরসিবি বোলিং ঠিক নেই আর ব্যাটিংও ঠিক নেই লেওড়া ব্যাটিং আছে বাড়া তিনজনই তো মারে শুধু হ্যাঁ, ওপেনার দুটোর ম্যাক্স ডুপ্লেসি গ্রিন আছে দিনেশ কার্তিক আছে ভাই গ্রিন আছে হ্যাঁ কেমন গ্রিন আরসিবি ভাই এসছে ভাই আসিস হ্যাঁ ভাই মুম্বাই ছিল না স্কোয়াড দেখ না ছিল সব ছিল হয়ে গেছে নিজেরা বাইক আছে আমি বাইকটা নিলাম মুম্বাই কাকে নিচে তাহলে মুম্বাই এবছর কাউকে নেয়নি এক গাড়ি ইয়ে লোক যাচ্ছে বাইকে বাইকে দুজন যাচ্ছে আলফা ক্রাইসিস তোর কাছে দুজন গেছে Watch ঘরে out! গেছে একজন আর রোডে একজন না ওরা আমাকে বলছে এনিমি আছে তো আমি যাইনি বারা এটা আমি কি খারাপ করেছি নাকি তোদের ওখানে নেমে যাবো ওই ক্রাইসিস তোর ওখানে নামছি ক্রাইসিস তোর ওখানে একজন এসছে একজন কি বলছিস তোর ওখানে একজন এসছে একজন গান নেই আমার কাছে আপনি গান লোড একে ধরে নেবো একজনই এসছে গান দে এই টিমমেটটা ready. উপরে হবে টিমমেটটা উপরের দিকে হবে পেয়েছি দাঁড়া ক্রাইসিস, হ্যাঁ ও অপরের বাইকের পাশে নেমেছে ক্রাইসিস গান দে একটা পাঁচ কর ইমোট এ তাহলে তো আগেই করেছিলাম। কি মজা ভাই এই বাইক teammate নিয়ে road side এ বেরো নেমেছিল। এখানে বাগি আছে বাইক কোথায়? বাগি আছে বাইক আছে বেরো বাইক আছে, বাগি আছে। চল কালকে দিয়ে আসবো কালকে আরে বাইকটা কই না কই আর কই ওখানে বাইক আছে একটা বল ঠিক আছে আমি তো নেমে ওখানে বাইকটা পাই না ক্রাইসিস Enemies ahead! ওখানে আর একজন আছে হ্যাঁ ওটা একজন আছে ছাড় না ওকে ছাড় আবার না ছাড়, মন থেকে ওকে ছাড় চলে না এলে প্রবলেম হয়ে যাবে Watch সামনে out! গাড়ি আছে ওই কোথায় রোড দিয়ে ওইদিকে রোড যা, দিয়ে গাড়ি ওইদিকে গেল যাচ্ছি না। Enemies ওখান ahead! দিয়ে? রোড দিয়ে গেল রাইট সাইড দিয়ে গেল এই চেঞ্জ করেছে স্কুটার ছিল মানে এক্ষুনি চেঞ্জ করে নিয়ে গেল এই রোড দিয়ে গেছে হ্যাঁ 16টা যাচ্ছে 16টা এটা কি পিকাডো ও বাপ রে বেরোয় গেছে হ্যাঁ কোথায় যাচ্ছে তোরা এদিকে আয় গাড়িটা বের করে নে, এদিকে আয় তাড়াতাড়ি আয় হ্যাঁ, গাড়িটা বের করে নি এখান থেকে গাড়িটা বের করো সামনে ডান দিকে আরেকটা ইউজ আছে এদিকে তুই নে ওটা তাহলে ওটা ইউজ না ওটা ভাঙা গাড়ি ওটা তো ভাঙা গাড়ি দুজনে আয় না একসাথে হ্যাঁ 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 এগুলো ইউজ কর চালাতে চালানো সামনে গাড়ি যাচ্ছে চালা সামনে গাড়ি সামনে গাড়ি যাচ্ছে একজনই যাচ্ছে না একটা দেখছি বাইক ওকে এটা তোল কোন দিক দিয়ে যাচ্ছে উপরে মার্ক আসবি করে সবাই উপরে আসবি Form up on me! আমি ওই যাওয়ার আগে ওয়ের হাউসটা লুটে রোড দিয়ে যাবো তো সোজা রোড দিয়ে যাবো তো রোড সোজা দিয়ে সোজা এসে উপরে নয়তো পাশে আশেপাশে কম্পাউন্ড গুলো লুটে নে দাঁড়িয়ে লুটে নে। উপরে যাচ্ছি দিয়ে দেখছি যদি করা যায় ওকে ওকে আমি এগুলো লুটে যাচ্ছি একেবারে আশপাশ গুলো লুটে ওরা মন্টেতেই যাবে ওরা ফার্স্ট আছে তো যাক না তো চাই ওরা যা তারপর ধপ্পা দেবো Enemies ahead! লোড ওগুলো লোড ওই Load বাইরে না, মন্টে ঢোকার আগের আশেপাশে কম্পাউন্ড লোড আরামসে ওটাই করবো এখানেই দেখাবো নাম Yes. Yes. এখান থেকে খুব চেঞ্জ করেছে আমার সামনে এই সাইডে শোন কি বলছিস শোন ওরা এইখান দিয়ে বেরাবে ঠিক আছে ওরা আমার মার্ক দিয়ে বেরাবে তো ওইখানে ওই বিল্ডিং এ তোরা যদি লুট যার মনে হচ্ছে হয়ে গেছে সে যদি ওই বিল্ডিং এ চলে যাস এর স্কোপ তো আছে মানে মারতে লুটই তো হয়নি কি বললাম হ্যাঁ, হয়ে ওটাও। গেলে I got আমার স্কোপ supplies! নেই কিন্তু আমি মারতে পারবো আমার স্কোপ নেই বাট আমি মারতে পারবো গান আছে আমার। চলে আন তাহলে ওখান থেকে ওকে ধরতে পারবি মালটাকে
কোন জায়গাটা একবার দেখিনি। হয়ে গেছে। আচ্ছা এই বাড়িগুলোতে স্পোর্ট দিয়ে দেবো ক্রাইসিস, ফোরেক্স দিয়ে দেবো। তোরা এক কাজ কর, শোন তোরা এই ওয়্যার হাউসটা লুটে নে, আমার যে মার্কটা দেখ ওই ওয়্যার হাউসটা লুটে আমাদের কাছে হ্যাঁ। আমাকে চলে আসতে চ পারবি। চ চ চ এই ওয়্যার আয় হাউসটা লেফট ওয়্যার আয় হাউসটা আয় একটু তাড়াতাড়ি কর তোরা। আয় আয়। মেরে নিতে হবে এই মালগুলোকে, মারতে হবে এই মালগুলোকে, মারতে হবে। এদেরকে না মারলে এদেরকে না মারলে লুটটা পাবো না। আবে আমার সামনে এই গাড়ি, কোপে কি ফিউল আছে? স্কোয়াড আসছি তো বেরিয়ে চলে আসছি, যায়। বুয়ে দিকায় পেছনে আয়। আরে মিস হয়ে যাবি। আরে স্কাউট করতে পারিস না? স্কাউট করতে আরে পারিস না? এসছে। ডাইরেক্ট কোথায় যাবো আলফা? আলফা কোথায় আরে যাবো? তোর ডাইরেক্ট দিকে ওখানে আসছি। রোডে মেরেছে আমাকে তাড়া করে। আমার কাছেই আয়, আমার কাছেই আরে আয়। ওরাই ওটা গোটা স্কোয়াড, আছে, ওটা খুব ওটা আছে। আলাদা। আরে মন্টে ঢুকছিস কেন তোরা? আর উপরেই তো যাচ্ছি। মন্টে ঢুকিস না। কভার দিতে পারবো, কভার দিতে পারবো। আমার দিকে খেল, আমার দিকে খেল। ওপি ওপি বহুত ওপি। সেক্সি। আয় ওপি, এদেরই স্কোয়াড। স্মোক দিস। রেপ দে, রেপ দে, রেপ দে। এদের স্কোয়াড না। ওই যে আলফা টের পেয়েছিস? থার্ড পার্টি হবে, ঠিক আছে? তোরা আরে এই বেরোবি। ঘরের ভেতরে Marked a বসে থেকে location. Thank you. ওখান দিয়ে ওর ইউএসটা নিয়ে পিছন দিকে আসবি, পিছন দিকে আসবি, পিছন দিকে আসবি, লুট করে পিছন দিকে, তোর গ্যারেজের দিক দিকে দিয়ে যাবো আসবি। তো, তোর দিক দিয়ে যাবো তো। গ্যারেজের দিকে আসবি, গ্যারেজের দিকে। গ্যারেজটা চিনিস তো? চ চ চ। এই মালগুলো এই সাইড দিয়ে এসছে, এই সাইড দিয়ে মার্ক করেছি দেখ, ওই রোড দিয়ে মন্টেতে এসছে রোডের বাইরে। বেরো বেরো এখান দিয়ে, বাদিক দিয়ে বেরো, বাদিক দিয়ে বেরো, বাদিক সোজা যাও, গিয়ে বাদিক। ব্যান্ডেজ মারলে তো হিল হয়ে যায়। আয় আয়। কোন দিকে বেরোবো আলফা বলবি? এই তো আমার দিক দিয়ে আয় না। আমাকে তো ভাই রেপ করে দিল ভাই। এই ইউএস নিয়ে এই একটা জ্বালা, দেখ এই যে এইরকম চড়াইতে কি স্লো ওঠে। বুস্টার থাকলে দে না। সেটা আমার পেটিটা লুটে নিয়ে পারলে, আমার পেটিতে হেভি লুট ছিল। তোর পেটিতে লোটা যায়? এখন ভাই লুটে নিয়েছে ওরা অলরেডি, তোর পেটে কি করে? ওরা লুটে নি ওরা পারলি বলো। Enemies ahead. খাটে কেন মারলে? ঘাড়ের উপর পা তুলে দেবে। মরেছি আমি, মরলি চল। এখানে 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 ওয়েট কর। কত আমি জানি না। ফোরেক্স পেলাম, মিনি আর এটেক্স আছে এখানে। নিয়ে নিয়েছি। हेलो बोल। হ্যাঁ। अरे वो नहीं लग रहा है, क्या हो गया पता नहीं, क्या कैसा हुआ? वाह वाह वाह, ठीक है আমি খাবো না। ওই আমি নেক্সট ম্যাচ আসছে। ওই হ্যালো হ্যালো এসএস তুলিস। ঠিক আছে খেল না।
ওয়েট কর এখানে। I got supplies. বুস্টার আছে এখানে? গান নেই বলছে পুষ্টা। গান এত গান নেই ভাই তো। তোর এসকেএস মিনি পিনি আছে, 8 এসকেএস কিন্তু আছে। বললাম তো মিনি আর 8x আছে ওইখানে। Marked a location. Watch out! Watch out! রেন্ডার দিচ্ছে। বাহ, অনেক এমন আছে মিনিতে। এমন রাখিনি। চল না। হেড খেয়েছে। বেরিয়ে গেছে, ও আর দাঁড়াবে না। কিন্তু সোলো ছিল। ভাই কত লো ভাই। কেমন দিচ্ছে 100। आ जाओ इसको लेते आ जाओ। ना ना लेते? जोन चल लिफ्ट गया কোনো লাভ নাই। ভাই কালকে না স্ক্রিনশটটা নিয়ে নিস, ঠিক আছে? মনে করে গাইস চলে গেল। ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ। সামনে বাগি যাচ্ছে, আমার সামনে বাগি যাচ্ছে। এটাকে ফেল। মারটাকে নেবো। ওকে টাটা। চোখ ডোর ম্যান থাকতে পারে, ম্যান থাকতে পারে। আমি ইয়ে বাসে উঠতে পারবো না ভাই, হবে না। উঠতে হবে না, তোদের উঠতে হবে না, তোরা নিচে থাক। পেছনে যাচ্ছে না কেন? আবার আওয়াজও হচ্ছে না। এ কি চলে গেছে আগে বাকি? হ্যালো বোঝা হয় না দেখি। করছি আমি 10 মিনিটে করছি। হ্যাঁ 10 মিনিটে করছি। हाँ थोड़ा काम में कर रहे हैं। कार गाड़ी फंसेगा। ওইখানে পড়বে না, গুলি পড়বে না ওইখানে। मेरा उसका तो क्लियर लग गया। মার্কেট হ্যাঁ ওই জন্যই তো ক্লিয়ারটা রাখছি, যাবো বলেই রাখছি। ড্যামেজ খেলো মাটা ভাঙলো না। পেছন দিকটা দেখিস। তাও এরা গাড়ি আসছে পেছনে। কোথায় এসছে? পেছনে বাকিটা বেরিয়ে যাচ্ছে। আরোটা কোথায় গেল? এ লেফটে আরো আছে, বাকি বেরিয়ে গেছে। চলে আয় না, বেরো না। হ্যাঁ লুটতে পারতাম আরামসে। বেরো লুটতে চালাস। आई लेफ्ट है, ऑलरेडी लेफ्ट है। क्रिएटर ফিউল किल নেই, दे ফিউল दो। ভরে দিস থাকলে।
ভাই গাড়ি দিয়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে এখানে অব্দি আয় ওই সাইড দিয়েই বাকিটা বেরিয়েছে না? ডান ঠিক সাইড আছে দিয়ে ওখানেই দাঁড়াবে তাহলে ওখানেই দাঁড়াবে দাঁড়ায়নি। Enemies ahead! এ বাস আছে, বাসটা নিয়ে নিলাম, ফিউল নেই গাড়িতে। গাড়িতে ফিউলই তো নেই। কে মারছে ডুপ্লিস আমি গেছি তখন কেকেআরের বাস দাঁড়িয়েছে, সানরাইজের বাসটা। উপরে গাড়ি Marked a অলরেডি location. ওকে, মিনি এটেস্টটা নিন মিনি এটেস্ট এখান থেকে চালাই মুখটা পরে তুলে নেবো গাড়ি মার। মারটা আগে করে মারলে তো হতো তুই তো বললি উপরে গাড়ি চলে Marked a গেছে। vehicle. এটাকে মার বলে গেছে তো, আরে ওইটা আছে তো ওপেন এর একটা দুজনেই নেমে গেছে। নেবে আর কোথায় যাবে কোন কি পুক দেবে পিক দিচ্ছে দেখ Help! বাহ ঠিক আছে নে হ্যাঁ ইনফোটা এসকেসটা তুই এরপর ফুল সিক্সেস করে ট্যাপ ট্যাপ দিল Thank you. ভাই ওরা জোনের মাঝখানে, ওখানে আছে জোনের ভেতরে, ওরা পুশ করবে। ও হায়রে যে তুই কি মোহাম্মদকে দিয়েছিলি ওটা? হ্যাঁ? কে এমনি ঢুকতে পারবে কেন আমি ঢুকে যাবো বাকি আমার পিছন দিয়ে লোক আসবে মনে হচ্ছে ভাই ওদের ওপরেই দিয়ে দিচ্ছে পুরো লেফট সাইড দিয়ে যেতে হবে Enemies ahead! দাঁড়িয়ে গেছে তোরা দাঁড়া না উপর থেকে Watch out! Watch out! এই তো মিনি ফিনি নিয়ে Watch out! লেফট সাইড দিয়ে তোর ঢুকতে হবে গো লেফট সাইড দিয়ে ওটাকে নক করে দিয়েছি উপরে আমি তোরা এরপর আর ঢুকতে পারবি না সবাই মাইক খোলা নেই এখানে জোন আছে ভাই এখানে খেল
পেছনটা সামনে খালি ব্রিজ আছে কি রিভাইভ হয়ে গেছে ভাই বল ফাইটটা নিচ্ছিস তোরা জোন ধর সাবাস সাবাস খুব ভালো কাকিনো মাইক অন কর আরে মাইক অফ আছে, আমি মাইক অফ করে কল দিচ্ছিলে ওরা আপে আয় আয় তখন থেকে মাইক অফ করে কল দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই তো বাকি আছে, চল তো বাকি নিয়ে তো, আর বাকি নিচ্ছে তুই ইয়ে নিয়ে নে, ওটা নিয়ে নে। এখানেই না এই খাঁজেই না সামনেটা লোক আছে এই খাঁজে থাক স্মোকই তো পেলাম না, যেতে হবে। ঠিক আছে সবাইকে বেরোতে হবে লেট যাবো আমরা এই রিচটা পেয়ে যাবো এইখানে Marked a location. তোদের কাছে বাগি আছে ভাই বাগি আছে আমার কাছে আছে বাকি। নিয়ে যাচ্ছি আমি বাগিটা সামনে ছাড় কোথাও ছাড় চলে আমার কাছে চলে চল চল। সামনে Enemies ahead. ঠিক করিস না। স্মোক হয়েছে আলফা, তোর লেফটে স্মোক হয়েছে নিজের ওই সাইডটায়, ঠিক আছে বুঝে গেছি আমাদের সামনে তোরও সামনে। বুঝো নাম আরে নাম না এখানে। দুটো নক পড়েছে ঠিক আছে আয় দুটো নক ওইখানে। ঠিক আছে রিভাইভ দে ওকে রিভাইভ দিয়ে দে। স্মোক কর এইদিকে আয় কাকিনো কোথায় যাচ্ছিস আবু ওই সাইডেও লোক আছে। Watch out. স্মোকই তো নেই। Watch উপরেও out. লোক আছে। Thank you. মার অলরেড আর ক্লিয়ার করতে উপরে যাবো। এই Watch সাইডটা out. ধরলে পুরো চিকেন আমাদের। আর কয়জন আছে এই সাইডে? গাড়ি পালাচ্ছে Watch উপরে out. যাচ্ছে আমার সামনে। কভার দে, একটাই আছে। আলফা কভার দে। আমার সামনে একটা লোক সামনে আছে একটাই আছে। মরে গেছে। হোল্ড কর ওখানে আমার জায়গা তোদের জায়গাটাই ফ্রি আমার ছিল ভাই আর ফিরে পুরো এখানে পুরো জন আমাদের। ঠিক আছে নিয়ে নে আমার ডান দিকে কিন্তু লোক ছিল ঠিক আছে পিছন দিকে হ্যাঁ ওইখানে ওটা ক্লিয়ার করতে হবে, ওটা ক্লিয়ার রাখতে হবে। গাড়ি কোথায় আমাদের? এই গোজো গাড়ি আনেছিস? বাহ Watch out. হ্যাঁ ওটা কখন বলেছিলাম তোকে? আর জোরে ইয়ে আছে, Watch out. খেল চিল করে খেল মুখ তোল Watch out. বাকি Watch এখানে out. লোক আছে, Watch out. পেছনটায় লোক আছে। হ্যাঁ আমাদের কন্ট্রোল আছে তো রাইটটা দেখবি, নক খাবি না। রাইটটা আমি নক দেখছি খাবি না বাস। হ্যাঁ হ্যাঁ Right, দেখবো আমি সেই দেখছি। নক না। আমি কুকটা নিচ্ছি। আমার কাছে আসছে
জিএল সায়ান। সামনে একটা বাগিন। আমার এটা কোথা থেকে পড়লো? আলফা থেকে? তোর ওইখান থেকে পড়েছে আমার। আমার Watch এখান out! থেকে কি করে পড়বে? Help! ভাই মেরে দিয়েছিস? ড্রিসিং কে নক খাচ্ছি দূর। হ্যাঁ মেরে দিয়েছি। ফিনিশ দিয়ে দিয়েছি। ওর মলিক হচ্ছে তাড়াতাড়ি আমাকে যায়, নিচে আছে মালটা। ও যে কভার থেকে নিচে উঠবে। উঠে গেছে। Marked a location. চল আয়, মেরে দিয়েছে তোকে। আয় আয়। ধর। হ্যাঁ ধর না। Watch এদিকে out! দেখে, হ্যাঁ? ধরে ঢোক। ওই সামনে নেমে আছে। ইজি। ওপি ওপি। আবার মার ওকে মার। কিল গুলো নে। ওভার কমিট করবি না গোজো, খাবারে দেখে 3v3 আছে। Thank you. নকটা যাতে রিভাইভ না হয় ও সেটা একটু দেখ। পেছনে একটা আছে। বাগিনী একটা আসছে, বাগিনী একটা সামনে। 3v3 আরামসে গেল। ওটাই তো বলছি। একটা পেছনে আছে, হ্যাঁ? এটাকে ফাড়ছি। নক। বাগির মালটা কোথায় গেল? আয় আয়, তুই ওটাকে মেরে দে। বহুত লোক। Help! Watch One out! HP, ওপি। লাস্ট Watch এনিমি out! এখানে রিভাইভ দিচ্ছে। Marked a location. Watch out! আমাকে টাচ করতে বললে কি করবি আলফা? একটু হোল্ড কর গোজো, আমাকে গোজো, টাচ করে দে আলফা। Help! দাঁড়িয়ে। আরে ভাই, আলফা পেছনে টাচ করে দে। ভাই আর পিছনে যেতে পারবো না ভাই, এবার চাপ হয়ে বললাম গেছে। তো রিভাইভ দেবে। আমি চলে এসেছি। ফুট দিস না, জোন আসছে। জানেন আলফা, ওপি একেও নিয়ে যাবি। ইজি 1v1 নে। সামনে দিয়ে আসছে। আমি ওকে ইয়ে করছি, হ্যাঁ। ওপি ভাই। Awesome. স্ক্রিনশটটা বললাম মোবাইল। ভালো খেলা। 24 পয়েন্ট একটা ম্যাচ।